আজকে আমরা খুব একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে নাক ডাকা বা স্নোরিং। এই নাক ডাকা বা স্নোরিং এমন একটি কমন সমস্যা যা আমাদের বাড়িতে, আমাদের পরিবারে এক বা একাধিক মানুষের মধ্যে দেখতে পাওয়াই যায়, তাই না? নাক ডাকা বা স্নোরিং এই সমস্যায় যিনি নাক ডাকছেন তার থেকে অনেক বেশি ভোগেন তার পাশে থাকা ব্যক্তিটি বা তার ফ্যামিলি মেম্বাররা। বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন জায়গায়, বিভিন্ন বন্ধু বান্ধবের কাছে হতে হয় সেই ব্যক্তিটিকে হাসির খোরাক। তো এই হাসির খোরাক থেকে মুক্তি পেতে আমরা জেনে নেব ঘরোয়া পদ্ধতিতে এবং কিছু সামান্য এক্সারসাইজের দরুন, যেই এক্সারসাইজগুলো আবার মাত্র 20 থেকে 25 দিন করতে হবে, যে এক্সারসাইজগুলোর জন্য আবার আলাদা করে সময় বের করার কোনো দরকার পড়বে না। এই ধরনের এক্সারসাইজের দরুন আমরা জেনে নেব কিভাবে খুব সহজে মাত্র 20 থেকে 25 দিনের মধ্যে নাক ডাকা বা স্নোরিং থেকে আমরা চিরতরে মুক্তি পেতে পারি। নমস্কার, আমি রিক্তা সরকার, কমপ্লিটেড বিএসসি নার্সিং ফ্রম বিএম বিড়লা কলেজ অফ নার্সিং। নাও আই ওয়ার্ক অ্যাট চাঁচল সুপার স্পেশালিটি হসপিটাল। নাক ডাকা বা স্নোরিং, এই নাক ডাকা বা স্নোরিং কিভাবে বন্ধ করব সেটা জানার আগে আমাদের জানা দরকার এই নাক ডাকা বা স্নোরিং কেন হয়, কাদের মধ্যে হয়। তো প্রথমে জানি কাদের মধ্যে হয়, কেন হয় এই নাক ডাকা বা স্নোরিং। ঠান্ডা লাগলে বা সর্দি কাশিতে তো নাক ডাকা বা স্নোরিং দেখতে পাওয়া যায়। হঠাৎ করে হয়তো ঠান্ডা লেগে গেল, সর্দি হলো, সেই সময় নাক ডাকতে কিন্তু দেখা যায়। এছাড়া যাদের নাজাল পলিপস রয়েছে, যাদের সাইনাসের প্রবলেম রয়েছে, যাদের টনসিলাইটিসের সমস্যা রয়েছে, সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রেও কিন্তু নাক ডাকা সমস্যাটি দেখতে পাওয়া যায়। এ তো গেল রোগের কথা, কিন্তু একজন সুস্থ ব্যক্তি, পুরোপুরি সুস্থ ব্যক্তি এই সমস্যাগুলো ছাড়াও তাদের মধ্যেও আমরা দেখতে পাই নাক ডাকার সমস্যা বা স্নোরিং এর প্রবলেম। তো এই স্নোরিং বা নাক ডাকার সমস্যা তাহলে সুস্থ ব্যক্তিদের কেন হয়? কারণ হচ্ছে যখন আমরা ঘুমোই সেই সময় আমরা যখন শ্বাস অর্থাৎ এয়ার নিই, সেটা আমাদের একটা এয়ারওয়ে পাথ দিয়ে যায় লাংসে। এই এয়ারওয়ে পাথে যদি অবস্ট্রাকশনের তৈরি হয়, কোন রকম অবস্ট্রাকশন তৈরি হয়, তখন আমাদের কিন্তু নাক ডাকা দেখতে পাওয়া যায়। তাহলে পাথওয়েটা ঠিক কি? এর পাথওয়েটা হচ্ছে যখন আমরা শ্বাস নিলাম তখন আমাদের জিভের পেছনে বা গলায় যে মাসেলগুলো থাকে, সেই মাসেলগুলো ঘুমানোর সময় রিল্যাক্স হয়ে যায় এবং এই শ্বাস নেওয়ার ফলে সেই মাসেলগুলোর মধ্যে একটা ভাইব্রেশনের তৈরি হয়। যে ভাইব্রেশনেরই আউটকাম হচ্ছে আমাদের নাক ডাকা বা স্নোরিং। যে ভাইব্রেশনেরই আউটকাম হিসেবে বেরোয় স্নোরিং বা নাক ডাকা। এই স্নোরিং বা নাক ডাকা কি কি ধরনের মানুষের আর দেখতে পাওয়া যায়? সুস্থ, এই নাজাল পলিপস নেই, সাইনাস নেই, সর্দি কাশি নেই, টনসিলাইটিসের প্রবলেম নেই, সুস্থ ব্যক্তি বাট নাক ডাকছে কেন? তার প্রথম কারণ অ্যালকোহল কনজাম্পশন। আমরা যখন এই ধরনের মানুষ, এই ধরনের পেশেন্ট, এই ধরনের মানুষের সাথে আমরা দেখা হয় যারা বলে তারা দীর্ঘদিন নাক ডাকা বা স্নোরিংসে ভুগছে, তখন কিন্তু আমরা প্রথম অ্যাডভাইস করে থাকি লাইফস্টাইল মডিফিকেশন। লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে নাম্বার 1 যেটা থাকে সেটা হলো রিডিউস অ্যালকোহল কনজাম্পশন। কিভাবে রিডিউস অ্যালকোহল কনজাম্পশন? অ্যালকোহল খেলে এরকমভাবে মানুষ নাক ডাকার প্রবণতাটা মানুষের মধ্যে বেড়ে যায়? কারণ অ্যালকোহল খেলে আমাদের মাসেল রিল্যাক্স হয়, আমাদের শরীর রিল্যাক্স হয়, অর্থাৎ স্বাভাবিকভাবে মাসেল রিল্যাক্স হয়। যখন আমরা ঘুমোই তখন এমনিতেই মাসেল রিল্যাক্স হয়, তার মধ্যে আবার অ্যালকোহল কনজাম্পশন, তার ফলে কি হয়? আরও মাসেল রিল্যাক্স হয় এবং যার ফলে আমাদের গলার মধ্যে থাকা বা জিভের পেছনে থাকা যে মাসেলগুলো রয়েছে তা সেগুলো রিল্যাক্স হচ্ছে, এয়ার ঢুকছে এবং মাসেলগুলোতে একটা ভাইব্রেশনের তৈরি হচ্ছে, যার ফল স্নোরিং বা নাক ডাকা। তাহলে স্নোরিং বা নাক ডাকা থেকে মুক্তি পেতে নাম্বার 1 যেটা থেকে আমাদের সব থেকে বেশি দূরে থাকতে হবে সেটা হচ্ছে অ্যালকোহল কনজাম্পশন। আমি বলতে পারি মোটামুটি 60% মানুষ যাদের স্নোরিং রয়েছে, স্নোরিং বা নাক ডাকার প্রবণতা রয়েছে, তাদের মেন রিজন হয় অ্যালকোহল কনজাম্পশন। বাকি যে 40কে আমি ছাড়লাম তার মধ্যে রয়েছে মেন সেটা হচ্ছে ওবেসিটির দরুন কিন্তু নাক ডাকা হয়। কেন হয় না? আমাদের গলায় যে আমাদের থ্রোট টিস্যু থাকে, ওবেস হচ্ছে মানুষ, মোটা হচ্ছে মানুষ, তার ফলে অল ওভার বডিতে ফ্যাট জমা হচ্ছে ইনক্লুডিং গলা।
তো আমাদের কি হচ্ছে, এই যে থ্রোটে যে টিস্যুগুলো রয়েছে সেই টিস্যুগুলো স্বাভাবিকভাবে মোটা হয়ে যাচ্ছে, ফ্যাট বেড়ে যাচ্ছে। তার ফলে কি হচ্ছে, যখন মানুষ শ্বাস নিচ্ছে তখন এয়ারওয়েতে একটা অবস্ট্রাকশন তৈরি হচ্ছে। যখনই শ্বাস নিচ্ছে তখনই কিন্তু অবস্ট্রাকশন তৈরি হচ্ছে। কিন্তু যখন মানুষ শুয়ে পড়ছে তখন মাসেল আরও রিল্যাক্স হচ্ছে, অবস্ট্রাকশন আরও তৈরি হচ্ছে, আবার রিপিটেড ভাইব্রেশন হচ্ছে, এবং বাই দ্যাট রিপিটেড ভাইব্রেশন আউটকাম হচ্ছে আমাদের স্নোরিং বা নাক ডাকা। তাহলে এই স্নোরিং বা নাক ডাকার আমরা মেন দুটো রিজন পেলাম, অ্যালকোহল কনজাম্পশন অ্যান্ড ওবেসিটি। তাহলে এই স্নোরিং থেকে দূরে যেতে গেলে আমাদের অ্যালকোহল কনজাম্পশন কমাতে হবে, বন্ধ করতে হবে, এবং ওবেস থেকে দূরে থাকতে হবে। অর্থাৎ রেগুলার এক্সারসাইজ করতে হবে, হেলদি ডায়েট করতে হবে, এবং নিজেদের ফ্যাট মেটাবলিজম রেটকে বাড়াতে হবে। এই হলো গিয়ে আমার মেইন দুটো কজ নাক ডাকা বা স্নোরিং। এই নাক ডাকা বা স্নোরিং থেকে দূরে যেতে আমি যেটা সর্বপ্রথম অ্যাডভাইস করে থাকি সেটা হচ্ছে যে কোনো এক পাশ ঘুরে ঘুমানোর চেষ্টা করুন। লাইন পজিশনে অর্থাৎ চিত হয়ে যদি আমি ঘুমোই তাহলে মাসল আরও বেশি রিল্যাক্স করে। দেখবেন অনেকক্ষণ পর যখন আমরা ঘুমোই, অনেকক্ষণ পর যখন আমরা বিছানায় একটু হয়তো শুতে গেলাম, তখন কিন্তু আমরা গিয়ে নিয়ে চট করে বা পাশ ডান পাশ ঘুরি না, আমরা কিন্তু লাইন পজিশনে শুই অর্থাৎ চিত হয়ে শুই। তাতে কিন্তু আমাদের অনেক রিল্যাক্স ফিল হয়। তার মানে কি দাঁড়াচ্ছে, আমরা যখন চিত হয়ে শুচ্ছি তখন আমাদের শরীর কিন্তু আরও বেশি রিল্যাক্স করছে। তার ফলে কি হবে, এয়ারওয়েতে আবার অবস্ট্রাকশনের তৈরি হবে, যারা কিনা আমরা নাক ডাকি। তো আমি তাদেরকে কি অ্যাডভাইস দিই, তারা মেনলি হয় বা পাশ করে না হলে ডান পাশ করে শোন, চিত হয়ে শোয়াটাকে একটু অ্যাভয়েড করুন। তার ফলে কি হবে, নাক ডাকা বা স্নোরিংয়ের পরিমাণটা কমবে। এবার যেটা বলবো, যেটা সব থেকে বেশি উপকার হয় সেটা হচ্ছে প্রাণায়াম, যেটাকে আমরা যোগ ব্যায়াম বলতে পারি। প্রাণায়ামের ফলে কিন্তু নাক ডাকা বা স্নোরিং থেকে আমরা দূরে যেতে পারি। প্রাণায়াম করুন, ডিপ ব্রিদিং এক্সারসাইজ করুন, সকালে করুন, বিকেলে করুন, যখন আপনি ফ্রি পান তখন করুন। তার ফলে কি হবে, আমাদের মাসেলগুলো কিন্তু টাইট হবে, টাইটনেস আসবে, ফ্যাট কমবে, এয়ারওয়ে ক্লিয়ারেন্স বাড়বে, এবং সেই রাস্তা ধরুন কিন্তু আমাদের নাক ডাকা বা স্নোরিং কমবে, অনেকটাই কমবে। এবার যেটা মেন আমি প্রথমেই বলেছিলাম, কিছু এক্সারসাইজ যেগুলো আমাদের জন্য সকালের দরকার নেই, বিকেলের দরকার নেই, নতুন করে টাইম বের করার দরকার নেই, বাসে যেতে যেতে, রান্না করতে করতে, অফিসে যে কোনো সময় ফাঁক পেলেই আমরা সহজে এইরকম বসে বসেই এক্সারসাইজগুলো করে নিতে পারি, এবং লাগাতার 20 থেকে 25 দিন যদি আমরা নিজেরা চেষ্টা করি তাহলে স্নোরিং বা নাক ডাকা থেকে চিরতরে মুক্তি পেতে পারবো। তো এই এক্সারসাইজগুলোকে বলা হয় ওরোফ্যারিঞ্জিয়াল এক্সারসাইজ। ওরোফ্যারিংসের এক্সারসাইজ, দ্যাটস ওয়াই ওরোফ্যারিঞ্জিয়াল এক্সারসাইজগুলো চলুন আমরা এবার দেখে নিই। নাম্বার 1, ফার্স্ট যে এক্সারসাইজটা আমি দেখাবো, আমি টোটাল 6টা এক্সারসাইজ দেখাবো। তার মধ্যে 5টা থাকবে জিভের এক্সারসাইজ, একটা থাকবে গলার এক্সারসাইজ। প্রথমে আমি গলার এক্সারসাইজটাই দেখাই, কারণ ওটা একটা রয়েছে, তাহলে কি একটা কমে যাবে, তোমাদের ভালো লাগবে। তো প্রথম গলার একটা এক্সারসাইজ। প্রথম এক্সারসাইজটা কি, আমরা গলাটাকে স্ট্রেট করব, গলাটা স্ট্রেট হবে, এবং আমরা গলায় দেখবে করলেই একটা টাইট ফিল পাচ্ছে। এইরকম করে 5 সেকেন্ড ওয়েট করবে এবং 3 বার করবে। করলে এইভাবে 5 সেকেন্ড ওয়েট করো, এভাবে রিপিটে 3টে সেট করো, তাহলে আমাদের গলার এক্সারসাইজ কমপ্লিট। আর মাত্র 5টা এক্সারসাইজ জিভের এক্সারসাইজ। ওকে, তো নাম্বার 2 নাম্বারে অর্থাৎ জিভের প্রথম এক্সারসাইজটা কি, আমরা জিভটাকে বের করব। বের করলাম, এইভাবে 5 সেকেন্ড জিভটাকে যতটা পারবে শক্তি দিয়ে একদম জোরে বের করে রাখবে। 5 সেকেন্ড, জাস্ট 5 সেকেন্ড। 5 সেকেন্ড হয়ে যাবে, জিভটাকে আস্তে করে ভেতরে ঢুকবে, হোল্ড করো, আবার করো, আবার ঢুকে নাও। এইভাবে 3 বার 3টে সেট করতে হবে, তাহলে আমাদের 2টো এক্সারসাইজ কমপ্লিট। এবার 3 নম্বর এক্সারসাইজ দেখব। এই 2টো আঙুলকে গালের এই জায়গায় রাখো, ঠিক এভাবে, এবং জিভ দিয়ে চেষ্টা করো এই 2টো আঙুলকে ঠেলা, লাইক দ্যাট। এইভাবে ঠেলবে, ঠিক গালের এদিকে একবার, অর্থাৎ ডান দিকে একবার এবং বাঁ দিকে একবার, এভাবে 5 সেকেন্ড করতে থাকো। এদিকে 3টে সেট করবে
এদিকে 3টে সেট করবে। তাহলে হয়ে গেল আমাদের 3rd নম্বর এক্সারসাইজ। এবার হচ্ছে 4 নম্বর এক্সারসাইজ। 4 নম্বর এক্সারসাইজ কি, জিভটাকে উল্টো করব, আমরা উল্টো করে ঢোক গেলার চেষ্টা করব। এইভাবে মুখটা বন্ধ করে করবে, তাহলে আরো বেশি গলার মাসল টান পড়বে এবং নিজেরাই বুঝতে পারবে যে আমার গলার মাসলগুলোতে একটা টান অনুভব হচ্ছে। তার ফলে বুঝবে তোমরা অ্যাপ্রোপ্রিয়েটলি করছো। তাহলে আমাদের 4 নম্বর এক্সারসাইজ কমপ্লিট। নাও 5 নম্বর এক্সারসাইজ। 5 নম্বর এক্সারসাইজ কি, জিভটাকে আমরা ভেতর দিকে টানার চেষ্টা করব। এই যদি জিভ হয় সেটাকে আমি টানবো, বুঝতে পারছো? এটা কিন্তু মুখটা বন্ধ করে করতে হবে। আমি দেখানোর জন্য মুখ তুলে করলাম, মুখটা বন্ধ করে করতে হবে। 5 সেকেন্ড ধরে হোল্ড করবে, তারপর আবার নর্মাল করে দেবে। এভাবে 3টে সেট করতে হবে। তাহলে আমাদের 5 নম্বর এক্সারসাইজ কমপ্লিট। লাস্ট অ্যান্ড দ্য ফাইনাল ওয়ান ইজ, আমরা জিভের এই যে সামনের অংশটা সেটা নিচের পাটির দাঁতের দিকে আটকে জিভটাকে ওপরের দিকটায় তোলার চেষ্টা করব এবং ওপরের দিক তোলাকালীন একটু ঢোক গেলার চেষ্টা করব। প্রথম হবে না, এটা আস্তে আস্তে করতে করতে দেখবে তোমরা পারবে। তাহলে কি বললাম, নিচের জিভের সামনের অংশটা নিচের দাঁতের পাটির দিকে এইভাবে আটকে জিভের যে এই পোর্শনটা, এই দিকের পোর্শনটা, সেটা ওপরের দিকে তোলার চেষ্টা করব। এবং বাই দ্যাট টাইম ঢোক গেলারও চেষ্টা করো। এটা প্রথম হবে না, তখন তোমরা নিচের দাঁতের দিকে জিভের সামনের দিকটা থেকে জিভটাকে উপরে ঠেলার শুধু চেষ্টা করো। যদি ঢোক গেলতে পারো দ্যাটস ওয়েল অ্যান্ড গুড। যদি না ফেলতে পারো জোর করে প্রথম দিনে একদম ফোর্সফুলি করার দরকার নেই, আস্তে আস্তে নিজেরাই পারবে। তোমরা হয়তো অনেকে ভাবছো এগুলো আবার কি এক্সারসাইজ, জিভের গলার এইসব করে সত্যিই লাভ হবে? আমার কথা বিশ্বাস করো, 15 থেকে 20 দিন লাগাতার এই এক্সারসাইজগুলো করো, যখন তখন করো, সকালে করো, দুপুরে করো, যখন ফ্রি থাকছো তখনই করো। তারপরে নিজেরাই রেজাল্ট কিন্তু নিজেদের হাতে পেয়ে যাবে। এই এক্সারসাইজগুলো করার পর আমরা তো দেখলাম 6টা এক্সারসাইজ। এই 6টা এক্সারসাইজ করার পর তোমরা নিজেরা ফিল করবে গলার কাছে, এই মাড়ির জায়গায়, এই জায়গাগুলোতে হয়তো হালকা পেইন হচ্ছে। তার ফলে কিন্তু ভয় পাওয়ার দরকার নেই। যে কোনো এক্সারসাইজ, আমরা যদি ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো দেখি বা জিমে গিয়ে এক্সারসাইজ দেখি, বেলি এক্সারসাইজ, লেগ এক্সারসাইজ, এই এক্সারসাইজগুলোও যদি আমরা দেখি, সমস্ত এক্সারসাইজে কিন্তু সামান্য পেইন হয়। তো কিছুদিন এই পেইনটা টলারেট করবে, দেখবে আস্তে আস্তে পেইনটা কমে যাবে এবং সাথে সাথে নাক ডাকার প্রবলেমও কিন্তু কমে যাবে। তো সকলে খুব সুস্থ থাকো। আজকের মতো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। সবাই 20 থেকে 25 দিন এই এক্সারসাইজগুলো করো এবং ওবেসিটি থেকে দূরে থাকো, অ্যালকোহল থেকে দূরে থাকো। কোনো যদি রোগ হয়ে থাকে, টনসিলাইটিস, সাইনাসের প্রবলেম, নাজাল পলিপস, অবশ্যই কাছাকাছি কোনো ডক্টরকে দেখিয়ে নিয়ে তাদের কাছ থেকে পরামর্শ নাও। তো এইভাবেই নিজেদেরকে সুস্থ রাখো। দেখবে নাক ডাকা এবং বা বলো স্নোরিং, যেটাকে আমরা ইংলিশে বলি, স্নোরিং বা নাক ডাকার প্রবলেম কিন্তু অনায়াসে দূরে চলে যাবে। তো আসবো খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে, খুব শিগগিরই। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, খুব আনন্দে থাকবে, খুব পজিটিভলি থাকবে। সো আজকের মতো এটুকুই, বাই, নমস্কার।